ডোরের এই যে ডিসপ্লে সব এই জায়গার মধ্যে আপনার যদি হ্যামার দা বাড়ি দেন এগুলো কিচ্ছু হবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সুমন এনএসডি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো হিতাচি ব্র্যান্ডের সাইড বাই সাইড অ্যান্ড 4 ডোরের ফ্রিজ আর 2 ডোরের ফ্রিজ, আর তার দাম সম্পর্কে কম্পেয়ার করবো বাংলাদেশের সাথে। আর অবশ্যই বলবেন যে বাংলাদেশে এই ধরনের ফ্রিজ কত করে বিক্রি করে। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের একদম লেটেস্ট মডেলের একটা 4 দরজার একটা ফ্রিজ, গ্লাস ডোরের এই যে ডিসপ্লে সব এই জায়গার মধ্যে আপনার যদি হ্যামার দা বাড়ি দেন এগুলো কিচ্ছু হবে না। এত শক্ত এই গ্লাসগুলো, টেম্পার গ্লাস। এই যে ভিতরটা দেখেন, অস্থির একটা ফ্রিজ। এটার দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা মালয়েশিয়াতে এত সস্তা কিভাবে বিক্রি করি। এই যে দেখেন, ওপরে হচ্ছে ফ্রিজার, ঠিক আছে, উপরে ফ্রিজার। এগুলো হচ্ছে টেম্পার গ্লাস, কোনো নষ্ট হবে না এই টেম্পার গ্লাস এগুলা, ঠিক আছে। এলইডি ফ্ল্যাশ লাইট সব কিছু এলইডি ব্যবহার করে আর এনার্জি সেভিং করে। এটা ফুলি ইনভার্টার। এই যে এটা হচ্ছে ফ্রিজার, নিচে হচ্ছে ডিপ ফ্রিজ। এই যে দেখুন ফ্রিজটা, এই যে এগুলো হচ্ছে, এটাও নিচে হচ্ছে ডিপ ফ্রিজ। মানে এই ফ্রিজটা এত কোয়ালিটিফুল কি বলবো, ঠিক আছে। হিতাচি ব্র্যান্ডের যারা ফ্রিজ ব্যবহার করেন তারা জানেন যে হিতাচি ব্র্যান্ড কত উন্নত মানের, কত ভালো একটা ব্র্যান্ড যে, ঠিক আছে। এটা হচ্ছে জাপান ব্র্যান্ডের। আর এই জায়গার মধ্যে সব কিছু কন্ট্রোল করতে পারবেন আপনারা। ডিসপ্লে হচ্ছে এই জায়গার মধ্যে। এই যে ফ্রিজটা দেখেন, অনেক বড় একটা ফ্রিজ। এইটার প্রাইস হচ্ছে আমরা এই দেশে বিক্রি করি মাত্র 5,100 রিঙ্গিত। 5,100 রিঙ্গিত। এটা প্রাইস পরে বাংলাদেশের প্রাইস 1,02,000 টাকা। 1,02,000 টাকা হিতাচি ব্র্যান্ডের এত বড় একটা ফ্রিজ, 680 লিটার, আর না 780 লিটারের এত বড় একটা ফ্রিজ মাত্র 1,02,000 টাকা। ওফ, অস্থির। এই যে অনেক ধরনের ফ্রিজ আছে এই জায়গার মধ্যে। সো আজকে আপনাদেরকে হিতাচি ব্র্যান্ডগুলো দেখাচ্ছি। অবশ্যই আপনারা দাম সম্পর্কে কম্পেয়ার করবেন আর বাংলাদেশের মধ্যে কত করে বিক্রি করে এগুলো একটু জানাবেন কমেন্ট বক্সের মধ্যে। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। এটা হচ্ছে হিতাচি 660 লিটারের গ্লাস ডোরের অনেক বড় একটা ফ্রিজ। এই যে 660 লিটারের গ্লাস ডোরের অনেক বড় একটা ফ্রিজ। এই যে দেখেন, এই যে 2 ডোরের মধ্যে। আর এই যে এটা হচ্ছে ইনভার্টার, ইকো সব দিক আছে, নানু, মানে কোনো গন্ধ মন্ধ থাকবে না। এই যে ডুয়াল কুলিং ফ্যান, অনেক ঠান্ডা করে ফ্রিজটা তাড়াতাড়ি। উপর নিচে ফ্যান আছে। আর একদম নিউ মডেলের এই ফ্রিজটা। এই যে একদম গ্লাস ডোর, এই ডটটা হচ্ছে গ্লাসের। আর এই যে ডিসপ্লেটা হচ্ছে এই জায়গার মধ্যে, আপনি টেম্পারেচার কন্ট্রোল সব এই জায়গার মধ্যে করতে পারবেন, ঠিক আছে। এনার্জি সেভিং আছে, যে দেখেন এনার্জি সেভিং। এই যে ফ্রিজার, এই যে এটা সিলেক্ট করতে হবে এই জায়গার মধ্যে। আর এই যে ইনভার্টার সিস্টেম, 10 বছরের ওয়ারেন্টি। আর এটা হচ্ছে আমরা এই দেশের মধ্যে বিক্রি করি মাত্র 2,950 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 59,000 টাকা, 58,000 টাকা, হ্যাঁ 58,000 টাকা। ওকে, আরেকটা এই যে এটাও একটা গ্লাস ডোরের ফ্রিজ, অনেক বড়, সেম ক্যাটাগরি। এই যে সেম ক্যাটাগরি ফ্রিজ, গ্লাস ডোরের ফ্রিজ। এটাও ডাবল কুলিং ফ্যান। এই যে টেম্পারেচার সব এই জায়গার মধ্যে। এই যে এই ফ্রিজটাও দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক বড় একটা ফ্রিজ। এটা হচ্ছে 580 লিটারের এই ফ্রিজটা হচ্ছে। আর এটাও 580 লিটারের, ঠিক আছে। সব কিছুই সেম। এই যে ইনভার্টার ডাবল কুলিং, মানে ইনভার্টার ডাবল কুলিং এইগুলা যদি আপনার ফ্রিজ দেখেন, ঠিক আছে, এগুলো ফ্রিজ কোয়ালিটি অনেক ভালো হয়, বুঝছেন। এই যে দেখেন টেম্পার গ্লাস, 100 কেজি এগুলো কিছু হইব না, এত মজবুত আছে। ইকু, এই যে ইকু সেভ কারেন্ট অনেক সেভ করে, ঠিক আছে। নানু, এই যে গন্ধ মন্ধ কোনো কিছুই থাকবে না, এক খাবার থেকে আরেক খাবারের মধ্যে গন্ধ ছড়াবে না, ঠিক আছে। এই যে ফ্রিজগুলো দেখতে অনেক সুন্দর, গ্লাস ডোরের। এটা হচ্ছে আরেকটা ফ্রিজ হিতাচি ব্র্যান্ডের,
এই যে হিতাচি ব্র্যান্ডের 490 লিটারের এই ফ্রিজটা। এই যে দেখুন ভিতরটা, ঠিক আছে, ভিতরটা সেম ক্যাটাগরি। যে ইনভার্টার, ডাবল কুলিং ফ্যান, সব কিছু। এই যে দেখতে জগত মানে অনেক সুন্দর, কোয়ালিটিটা দেখেন মানে খুবই সুন্দর, দেখছেন? এই যে আর এটা আমরা, ঠিক আছে, এটা আমরা হচ্ছে মালয়েশিয়াতে বিক্রি করি মাত্র 2400 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 48,000 টাকা। এটা হচ্ছে আরেকটা ফ্রিজ, 450 লিটারের হিতাচি ব্র্যান্ডের। এই যে হিতাচি ব্র্যান্ডের, এটা অনেক বড় একটা ফ্রিজ। এই যে দেখেন, এইটা ইনভার্টার সিস্টেম, ডাবল কুলিং ফ্যান, টেম্পার গ্লাস, সব কিছু। এই যে মানে অনেক সুন্দর একটা, এগুলা গ্লাসগুলো টেম্পার গ্লাস, 50 বছর এগুলো কোনো নষ্ট হইব না, এমন মজবুত এই গ্লাসগুলা, ঠিক আছে। এই যে এটা আমরা মালয়েশিয়ার মধ্যে বিক্রি করি 2100 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 42,000 টাকা, 42,000 টাকা পড়ে, ঠিক আছে। সো ওকে গাইস, যদি হিতাচি ব্র্যান্ডের ফ্রিজগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।